হ্যালো বন্ধুরা, এখন আমরা পার্কে আছি। পার্কের মধ্যে এসেছি। তো আজকে বের হয়েছিলাম। ও বাপরে, কত বড় গাছ! ও এটা আবার কি? দেখেছো এখানে জল আছে কিনা? জল শুকিয়ে দিয়েছে, নইলে তো সুন্দর দেখাচ্ছিল। এটা কি? জিরাফ? তা বসে বসে? জিরাফ তো কখনো বসতে পারে না, বসতেও পারে না, খেতেও পারে না। হাড্ডি ভেঙে যাবে নইলে ওদের। কত লম্বা জিরাফ! পাথর, পাথরের কি জানি কয় ঝর্ণা নাকি কি এটা? হ্যাঁ, সিংহ বসিয়ে দিয়েছে ওখানে। ওখানে উঠা যেত, আমি উঠতে পারতাম। আরে হাই মরমেট! সুন্দর মরমেট। বাহ, তো এদিকে জুম করছি। আরে হাই, এটা একটা বক নাকি? হাই হাই মরমেট, মরমেটটা ওদের জুম করে হচ্ছে। কি হচ্ছে? জুম করে একটু বেশি ইয়ে হয়ে যায়। ওখানে ক্যাঙ্গারু নাকি? বাহ, জুম।